হ্যালো বন্ধুরা, মেড ইন ফর বেঙ্গলির আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ঘরে কিভাবে কফ সিরাপ বানাবেন এবং সেই সঙ্গে কোন কোন ঘরোয়া টোটকা অবলম্বন করে সর্দি কাশির হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন সে নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমাদের শরীরকে সর্দি কাশির হাত থেকে রক্ষা করতে এবং ইমিউনিটি পাওয়ার বুস্ট আপ করতে রসুন বা গার্লিক অত্যন্ত কার্যকারী হয়ে থাকে। রোজ ভাতের প্রথম পাতে নিয়ম করে ঘিয়ে বা তেলে ভাজা রসুন মেখে খেলে তা অত্যন্ত উপকারী হয়ে থাকে, যা সর্দি কাশির হাত থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করে। আপনি চাইলে পেঁয়াজ, আদা এবং রসুনের রস ফুটিয়ে সেটাকে ছেঁকে তাতে গোলমরিচ দিয়ে সপ্তাহে 2 বার করে পান করতে পারেন, যা আপনার শরীরকে সতেজ রাখবে এবং সর্দি কাশির হাত থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। গোলমরিচের গুঁড়োর সঙ্গে পাতিলেবুর রস মিশিয়েও খেতে পারেন, যা আপনার শরীরকে উষ্ণ রাখবে এবং সর্দি কাশির হাত থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। খুকখুকে কাশি বা বুকে বসে যাওয়া কাশি দুটোই কিন্তু মারাত্মক হয়। কাশির শুরু থেকেই যদি অল্প করে যষ্টি মধু মুখে চকলেটের মতো রেখে দেওয়া যায় অথবা গরম জলে যষ্টি মধু ফুটিয়ে সেই জল ছেঁকে নিয়ে তাতে অল্প পরিমাণ মধু যোগ করে সেই জল পান করা যায়, তবে খুব ভালো উপকার পাওয়া যায়। তো চলুন এবার আমরা ঘরে কফ সিরাপ বানানোর পদ্ধতি জেনে নিই। বাড়িতে কফ সিরাপ তৈরির জন্য প্রয়োজন মধু, আদা, তার পাশাপাশি 1 কাপ জল এবং পাতিলেবুর রস। ওভেনের উপর পাত্র বসিয়ে তাতে 1 কাপ জল ঢেলে নিন এবং জল হালকা গরম হতে শুরু করলে তাতে 1 চামচ আদার রস দিয়ে নিন। এরপর পাত্রটিকে ঢেকে জল ফুটিয়ে নিন। এবার জল ওভেন থেকে নামিয়ে কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দিন। এবার এই উষ্ণ জলে 1 চামচ মধু এবং 1 চামচ লেবুর রস মিশিয়ে নিন। এভাবে তৈরি হয়ে যাবে আপনার কফ সিরাপ। এই উষ্ণ সিরাপ পান করলে কাশি থেকে সহজেই আরাম পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু পরিজনের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।